পুরাই স্বপ্ন। ওয়াও কি পেলেন মাহফুজ, কত সুন্দর একটা বাক্স। শ্যাম্পু দিয়ে দিচ্ছে মাহফুজের বিয়ের এই কর্নারে বোর বাড়ির থেকে আসছে নাকি মাহফুজ? এটা খুললে আমার আফসোস বাড়বো রে। আসলে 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 इसके अंदर क्या है, इसके अंदर क्या है? এই বাবুর ভাই কত নম্বর হইছে? 32 সব ভাঙচুর 32? তোরে 32 আর 17 মাইনাস কত? আমি একটা মাইনাস করে 2800 টাকা দামি একটা হেডফোন দিয়েছে। 28 ভালো ব্র্যান্ডের দিছে। OnePlus তো ভালো ব্র্যান্ড ভাই আপনি এটা বাদ দেন। কেন? OnePlus এই ওরা 34 টাকা দিয়ে OnePlus এর অরিজিনাল হেডফোনগুলো আমি তো শোনা সেইগুলো না। 34 টাকা দিয়ে ওই মধ্যে কথা বলতে ওই পারবে যদি সারা রাত। 30 নম্বরে 34 টাকা জিনিস পাই আমি 17 নম্বরে কত টাকা জিনিস পাবো? 43 নম্বরে ফোন পাইছি গতবার। আফসোস করতে নাই কথা। তাহলে ফোন পাইছিস? না স্বপ্ন। এটা স্বপ্ন থেকে। স্বপ্ন ওয়াও ওয়াও আই তুই আর কি মাহবুব তুই ফোনটা নিয়ে যা আমার এটি দিয়ে দে। না আমি শুনলাম ওইখানে নাকি বেডশিট। ওয়াও সার্ফ এক্সেল চাপাতা পুরা দুধ বিস্কুট এই এই বিস্কুট আর তো এখানে রুশিয়া ফেস ওয়াশ পন্ডসের চিন্তা করেন। আর কি দিছে ওয়াও এগুলো আমরা খাবো। স্নিকার্স এটা কি আচ্ছা আল্লাহ এই বেডশিট। বেডশিট আমি নিব না, আমি 17 নম্বর নিব না। আমি 17 নম্বর নিব না। মাহবুবের সাথে এক্সচেঞ্জ করো। ওয়াও প্যারাশুট তেল। তেল দিছে ভাই আপনি বলেন আর কি আছে এটা হইলো বলেন 32 নম্বর যদি গিফট বক্সে এত কিছু পায় তবে আমার হেডফোনটা নিয়ে আসবে। হেডফোনটাও দেখেন। আচ্ছা এই চকলেটগুলো আমরা খাবো সবাই। অনুমানিক আপনি আইডিয়া করেন এখানে কয় টাকার জিনিস হইতে পারে দাদা? আপনার কাছে ইয়া করলাম। এই যে এটা সর্বোচ্চ 2000 টাকা। কি? সর্বোচ্চ 2000 টাকা। কি কথা বুঝতেন এই সব আমরা বলবো। কথাই হয় নাই। বেডশিটের দাম যদি 500 টাকা হয়, এটার দাম এখানে লেখা আছে, আমরা দেখে নিই না খারাপ বলে না, এটা এখানে সর্বোচ্চ 2000 টাকার মালই আছে। 235 টাকা। না এটা মানি না। তেল কত 2 লিটার না এটা? তেল হচ্ছে দুই লিটার। 374।